তেল তো দিয়ে দিয়েছি, এখন গোলমরিচ আর গরম মশলা, অল্প পেঁয়াজটা দিয়ে দেবো আমি এটার মধ্যে। কি করছিস তুই? চিকেনটা ঢেলে দিই। কোনটা দিয়ে দিলাম চিকেন। আমি এটা আগে ভালো করে মেখে নিয়েছি, আপনারা দেখেছেন। গোলমরিচ আর হলদি গুঁড়ো, লবণ, সরষের তেল দিয়ে 8 ঘন্টা আমি মেখে নিলাম। এটা মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি টমেটোটা দিয়ে দিই, একসাথে হয়ে যাবে। বন্ধ করে দেয়। 5 মিনিট চিকেনটা ভাজা হওয়ার পরে আমি এটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। তারপরে রসুন পেস্ট করেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। রসুনটা আমি একটু বেশি করে দেব। এখন অল্প জিরে গুঁড়ো, লঙ্কাটা তো যে যার ঝাল যতটুকু খেতে পারেন যারা, ইচ্ছে মতো দেবে। আমরা একটু ঝালটা বেশিই খাই, তার জন্য আমরা একটু বেশি করে দিচ্ছি। আর হলুদ গুঁড়ো। এখন এটা 8 ঘন্টার জন্য অনেক সময় ফ্রাই করতে হবে। তেলটা যখন পুরো ছেড়ে দেবে, পুরো তেলটা, তখন আমি অল্প কাজু বাদাম আর চাল মগজ পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। স্টপ। দেখো কিরকম তেলটা ছেড়ে দিল।
সুন্দর হয়েছে কালারটা দেখতে, ফ্লেভারটা অনেক সুন্দর বেরিয়েছে। অল্প দেখবো কি সেদ্ধ হয়ে গেছে প্রায়, না প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, কাজু বাদাম আর এই চাল মগজটা পেস্ট করে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দেবো। ঠিক আছে, অল্প দেবো। আলুগুলো দিয়ে দেবো নাকি? আমরা সব চিকেনে আলু দিই, আমরা আলু খেতে সবাই পছন্দ করি। শুধু শুধু চিকেন আমরা কেউ খেতে পছন্দ করে না, তার জন্য আমরা সব কিছু সব দিনই চিকেনে আমরা দিতেই হবে, অল্প আলু দিতেই হবে আমাদের। আমরা আলু দিই, আলু আমাদের অনেক ফেভারিট খাবার। আলু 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 দেখুন প্রায় পুরা হয়ে গেছে প্রায়। আমি এখন অল্প জল দিয়ে দেবো। আসো আসো, এই দেখো হয়ে গেল। জলটা দিয়ে দিই, অল্প জল দেবো, বেশি না। হয়ে গেছে নাকি? স্টার্ট করে দিয়েছি। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো করে রেখেছিলাম আস্তা গরম মশলা। কালারটা কীরকম হয়েছে দেখুন। আমার চিকেন হয়ে গেল। হয়ে গেল আমার চিকেন কারি। ঠিক আছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বানাবো পনির মশলা। এটার মধ্যে আমি সাদা তেল ইউজ করেছি। দিয়ে দেবো অল্প কারি পাতা। পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো।
টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন, নুন দিয়ে দেবো, আমি আমার মতো বানাচ্ছি, আপনারা আপনাদের মতো বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেরকম খান সেইভাবে বানান। দিয়ে দেবো হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম আর চালমগজ পেস্ট করে রেখেছিলাম, এটা পুরোটা দিয়ে দেবো। আমি ওটার মধ্যে জিরে গুঁড়োটা কিছু দেবো না। মশলাটা ভাজা হয়ে যাক ভালো করে, তেলটা পুরো ছেড়ে দিয়েছে, মশলাটা আমার পুরো ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি অল্প জল দিয়ে দেবো, দিয়ে দেবো, পনিরটা দিয়ে দেবো, পনির দিয়ে দেবো, এইভাবে আমি 10 মিনিট এটাকে ফ্রাই করব। তারপর আমার পরিমাণ মতন ঝোলটা আমি দিয়ে দেবো। আমার ফ্রাই হয়ে গেছে মশলাটা, এখন আমি জল দিয়ে দেবো। অল্প জল দিতে লাগবে, পুরো বেশি গ্রেভি হয়ে যাবে, অনেক
গ্রেভিটা হয়ে যাবে জাল সব রেডি করে রাখি। কসুরি মেথি দিয়ে দেবো এখন আমি। কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওইটা। এখন দিয়ে দেবো ঘি, অল্প 1 চামচ ঘি দিয়ে দেবো। হয়ে গেল আমার পনির মশলা। দেখো পনির মশলা হয়ে গেল আমার, সব দিয়ে দিয়েছি ঠিকঠাক আছে। এখন পনির মশলা পুরো ঠিক আছে। এখন গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। বাস রেডি। এটা আমি বানাবো ফ্রাইড রাইস। এটা চাউলটা আগে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। এর মধ্যে দেবো আমি গাজর কেটে রেখেছি, আগে ধুয়ে রেখেছি সব। আর এটা বিনস কেটে রেখেছি। এটার মধ্যে আমার কিছুই লাগবে না, লাগবে গরম মশলা অল্প, আর তেজপাতা, ঘি, চিনি, ব্যাস আর কিছু দেবো না। অল্প তো নুন দেব। ফ্রাইড রাইসের জন্য ওইগুলো গাজর আর বিনস আমি ভেজে নিয়েছি, তারপর দিয়ে দেবো ওটা। আমি ঘি দিয়ে দিলাম। অল্প দেবো ঘি, তারপরে আবার উপরে গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতা। আমি একটু অন্যরকম বানাচ্ছি, কুকারে বানাতে পারি কিন্তু কুকারে বানাইনি আমি, কারণ কুকারে এটা লেগে যেতে পারে, একদম নরম নরম হয়ে যেতে পারে, তার জন্য আমি এরকম বানাই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি। সব রকম বানানো যায়, আমি আমার এরকম বানাচ্ছি। দিয়ে দেবো চাউলটা, ভাতটা দিয়ে দেবো এটা মধ্যে। কিছু লস না। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন গাজর আর বিনস এগুলো দিয়ে দেবো সব। আমার সুবিধা হচ্ছে কড়াইয়ের মধ্যে, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে বানাচ্ছি। কুকারটার মধ্যে হবেও না এতগুলো দিয়ে। সব একসাথে মিশিয়ে নেব ভালো করে, তারপর উপরে একটু ঘি দিয়ে দেবো, হয়ে যাবে। পুরো ঝরঝরা রাখার জন্য আমি এরকম বানাচ্ছি, একটা একটা থাকার জন্য আমি এরকম করছি, নাহলে কুকারেই দিয়ে দিতাম। ঘিটা অল্প দিয়ে দিচ্ছি উপরে, আর চিনি আর নুন আমি আগে দিয়ে দিয়েছি, কারণ এরকম বানাচ্ছি যখন মিলবে না একসাথে, কুকারে দিয়ে দিলে তো একসাথেই দিয়ে দিতাম সব কিছু। আমি চিনি নুন আগে দিয়ে দিয়েছি।
আমি অল্প চিনি দিয়েছি, আমরা বেশি মিষ্টি খাই না, তার জন্য অল্প, একদম অল্প জাস্ট দিতে হয়, তাই অল্প চিনি দিয়েছি। মশলা পনির আমার হয়ে গেছে। মশলা পনির এখানে রেখেছি বানিয়ে, আপনারা তো দেখতেই পেরেছেন কীরকম বানিয়েছি। যদি ভালো লাগে আপনারাও বানিয়ে খাবেন ঘরে। আর চিকেন কারিটাও হয়ে গেছে আমার। চিকেন কারিটা তো আপনাদেরকে দেখিয়েছি কীরকম বানিয়েছি আমি। ফ্রাইড রাইসও হয়ে গেছে। এটা তো আপনারা দেখেছেন আমি কীরকম বানিয়েছি। যদি ভালো লাগে আপনারা বানিয়ে খাবেন। আর যদি আমার রান্না ভালো লাগে আপনাদের, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। বাই।